FUN ফান, কিন্তু FULL ফুল, DO আবার GO গো। এইসব ওয়ার্ডসগুলির ক্ষেত্রে বাচ্চারা অনেক সময় কনফিউশন, বিভ্রান্তি ও দ্বন্দ্বের মধ্যে পড়ে, কারণ ইউ এবং ও এর সাউন্ডস উচ্চারণ প্রতিটি ক্ষেত্রে আলাদা। এই কনফিউশনের সমাধান অর্থাৎ বিভ্রান্তি দূর করার উপায় নিয়েই আজকের ক্লাসে আমি আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। হাই এভরিওয়ান, আমি সুদীপ্তা অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল অনলাইন ইংলিশ উইথ সুদীপ্তা লার্নিং বেঙ্গলি। গত ক্লাসে আমরা লেটার্স, অ্যালফাবেট ও ওয়ার্ডস সম্পর্কে জেনেছি। আজকে আমরা লেটার সাউন্ডস বা অক্ষরধ্বনিগুলি জানব। আমরা জানি যে আমরা কথা বলার সময় মুখে যেসব বিভিন্ন আওয়াজ করি তারই লিখিত রূপ হলো লেটার বা বর্ণ। যেহেতু পৃথিবীর সকল মানুষের মনের ভাব প্রকাশের ধ্বনিগুলি মোটামুটিভাবে একই রকম, তাই বিভিন্ন ভাষার অক্ষরধ্বনিগুলি বা লেটার সাউন্ডসের মধ্যেও মিল আছে। তাই এই সকল মিলগুলিকে জানলে যে কোনো ভাষা শেখা সহজ হয়। এইসব ধ্বনিগত মিলগুলিকে একত্রিত করে একটি স্ট্যান্ডার্ড মানসম্মত সেট তৈরি করা হয়েছে, যেখানে সব মৌলিক ধ্বনিগুলি স্থান পেয়েছে। একে বলা হয় ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট, IPA, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। এখানে আমরা ইংরাজি ও বাংলা ভাষার ধ্বনিগুলিকে তুলনা করার মাধ্যমে ইংরাজি ভাষা শিখব, এবং এটাই বাংলা ইংরাজি শেখার সবচেয়ে কার্যকরী নিয়ম বলে বিবেচিত হয়। IPA অনুযায়ী লেটারকে বলে গ্রাফিম আর সাউন্ডকে বলে ফোনিম। বহুবচনের লেটার্স হলো গ্রাফিক্স আর সাউন্ডস হলো ফোনিক্স। সাধারণত আমরা বাচ্চাদের যেভাবে শেখাই ABCDE, এগুলি হলো লেটার নেম বা অক্ষরের নাম। এগুলি লেটার সাউন্ডস, অক্ষর ধ্বনি কিন্তু নয়। লেটার্স নেম এবং লেটার সাউন্ডস সবসময় এক হয় না। একটা উদাহরণ দেওয়া যাক। B ফর ব্যাট। এখানে B এর সাউন্ড ব এবং T এর সাউন্ড ট, কিন্তু এর সাউন্ড এ নয়, এ। তাই এখানে হবে ব এ ট, ব্যাট। এই রকম অনেক লেটার্স রয়েছে যেগুলি লেটার নেম এবং লেটার সাউন্ড আলাদা। বিভিন্ন লেটার সাউন্ডসগুলিকে প্রথম থেকে শেখা ও অভ্যাস করাই হলো স্পেলিংয়ের ক্ষেত্রে সকল কনফিউশনসের একমাত্র সমাধান। আগে অর্থাৎ আমাদের ছোটবেলায় লেটার সাউন্ডসের উপর অতটা গুরুত্ব দেওয়া না হলেও এখন বর্তমানে কিন্তু অনেক স্কুলেই প্রথম থেকে লেটার্সগুলি চেনার পাশাপাশি লেটার সাউন্ডসের ওপরেও অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই আমরাও এখন থেকে শিশুকে A ফর অ্যাপল, B ফর বল, এইভাবে A থেকে Z পর্যন্ত অক্ষর চেনানোর পর ফোনিক সাউন্ডসগুলিকেও ধাপে ধাপে শেখাবো। আর এটার ফার্স্ট স্টেপ হলো ABCDটাকে একটু অন্যরকমভাবে পড়ানো ও অভ্যাস করা। এসো আমরা দেখে নিই কীভাবে পড়তে হবে। A ফর অ্যাপল, apple. B for ball, ball. C for cat, cat. D for dog, dog. E for egg, egg. F for fan, fan. G for goat, goat. H for hat, hat. I for ink, ink. J for jug, jug. K for kite, kite. L for lion, lion. M for monkey, monkey.
monkey. N for nest. Nest. O for orange. Orange. P for pen. Pen. Q for queen. Queen. R for rose. Rose. S for sun. Sun. T for top. Top. U for umbrella. Umbrella. V for van. Van. W for wall. Wall. X for Xmas. Xmas. Y for yak. Yak. Z for zebra. Zebra. Thanks for watching and bye for now. Please do like, share and subscribe the channel.